বন্ধুরা, একদিন এই শেফ মাছটিকে কেটে জ্যান্তই খেতে দিয়ে দেয়, কিন্তু তখনও মাছটা শ্বাস নিচ্ছিল, যেটা দেখে টেবিলে থাকা লোকগুলো মাছটার মুখে একটা সিগারেট দিয়ে দেয়। আর ওই বেচারা মাছটা নিজেকে খেতে দেখেও কিছু করতে পারে না। তখন বাকি মাছগুলো এসব দেখে খুব ভয় পেয়ে যায়। এরপর যখন এক কাস্টমার একটা মাছ ধরতে যায়, তখন সব মাছগুলো মরার নাটক করতে থাকে, কিন্তু তখন একটা মাছ বেশি ভয় পেয়ে এদিকে ওদিকে দৌড়তে শুরু করে, যা দেখে কাস্টমার ওই মাছটিকে অর্ডার করে। আর শেফও ওই মাছটিকে ধরে আগের মতো কাটতে শুরু করে, যার ভয় সঙ্গে সঙ্গে একটা মাছ ট্যাঙ্ক থেকে লাফিয়ে মাটিতে পড়ে সমুদ্রের দিকে যেতে শুরু করে। কিন্তু দেখা যায় ওই শেফটি এই মাছটিকে ধরে ফেলে। পরে কি হয় এটা দেখতে হলে ভিডিওটিতে একটি লাইক করুন।